আনন্দে পুড়ে খাক আজ সারা দিন 25শে বৈশাখ। এই দিনটির জন্য আমাদের সারা বছরের প্রতীক্ষা, আমাদের মনের ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম জয়ন্তী পালন করতে উদ্যোগী হয়েছেন পিউতান দলের সদস্যবৃন্দ। একটা কথা আমরা সবসময় বলে থাকি, গঙ্গা জলে গঙ্গা পুজো। ঠিক, এটাই ঠিক। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি দিয়েই আজ তাকে শ্রদ্ধা জানাবো। সব কিছুরই একটা শুরু থাকে। এই অনুষ্ঠানে শুরু হবে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে এই গানটি দিয়ে। গানে রয়েছেন পাপিয়া ব্যানার্জি, তন্দ্রা ব্যানার্জি, সুজাতা ভট্টাচার্য, সায়নী ভট্টাচার্য, কাবেরী রায়চৌধুরী। তবলায় রয়েছেন অজিত ভদ্র। আমি দীপা ব্যানার্জি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন গানে। পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো দহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ আনি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ আনি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলো শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলো শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমাদের গায়ে গায়ে বরস্তব, সারা রাত ওঠার তারা নব নব। আমাদের গায়ে গায়ে বরস্তব, সারা রাত ওঠার তারা নব
ঠাকুরের গীতিয়া লেখ্য ঋতুরঙ্গ। নিবেদন করবেন পিউতান গোষ্ঠীর সদস্যবৃন্দ। এই তো সেদিন ঋতুর কথা উঠতেই স্বভাব কবি বলে ফেললেন, গ্রীষ্মে যখন নাভিশ্বাস, বর্ষা ধারায় বাঁচার আশ, শরৎ মানে শুভ্র কাশ, হেমন্তে পাকা ধানের সুবাস, শীতে পাতা ঝরার মাস, বসন্তে ফুল ফোটার আভাস, আষাঢ় যাওয়া, ঝরার ভরা, প্রকৃতির রং বদল জীবনেরও। মাঝে মাঝে মনে হয় জীবন একটা নাগরদোলা, এই আকাশ ছুটে যায়, পরক্ষণে মাটি ছুঁয়ে গেল প্রায়। জীবনের দোলাচল বিশ্ব প্রকৃতি আর মানব প্রকৃতি, নিয়তির নিয়মে বাধা যেন, হাসি কান্না সুর ছন্দ রং বেরং নিয়ে ঋতুর পরিক্রমণ আবহমান ধরে। এই ঋতুচক্রের পরিক্রমায় আমরা আরেক কবির কবিতার লাইনেও পাই, গ্রীষ্মে নাচে বামা, কাল বসে কি ঝরে। কবিগুরু গ্রীষ্মের দাবদাহ, গ্রীষ্মের ভয়াল রূপ নিয়ে বহু গান কবিতা লিখেছে। বৈশাখকে আহ্বান করেছেন, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস মায়ে, মধুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস মায়ে, মধুর সুরে
দাবদাহে যখন আমাদের প্রাণান্তকর অবস্থা, তারপরেই আসে বর্ষা ঋতু। গ্রাম বাংলার নদ নদী খাল বিল কানায় কানায় ভরে ওঠে, গাছে গাছে হয় সবুজের সমারোহ। আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, বনগৌরবে নবযৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা। প্রকৃতির এই উচ্ছলতার সঙ্গে সঙ্গে মানুষের মনও হয়ে ওঠে উচ্ছল, মন চায় মেঘের সঙ্গে উড়ে যেতে। চলে
শিশিরের রেখা ধরে। শিউলির ডালে পুরি ভরে এলো, টগর ফুটিল মেলা। মালতী লতার খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। দেখো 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 শুকতারা আঁখি মেলে যায়। দেখো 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 শুকতারা আঁখি মেলে যায়। আকাশের কিনারায় শুকতারা আঁখি মেলে যায়। দেখো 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 শুকতারা আঁখি মেলে যায়। প্রাণ দিয়েছে আকাশের মুখভার কেটে গিয়ে আজ বেজেছে আলোর বেণী, মেতেছে ভুবন। কেন মনে হয় তোমার এই গানখানি এখনই যে শোনালে তা নয়। বিশেষ লগ্নে কোনো চিহ্ন পড়ে নাই এর সুরে। শুধু এইটুকু মনে পড়ে, এই গানে দিগন্তের দূরে আলোর কাঁপন খানি লেগেছিল সন্ধ্যা তারা সুগভীর স্তব্ধতায়।
তার পানে হায় শেষ চাওয়া যায় অরুণ কুন্দগলি। শীতেরও অলস বেলা, পাতা ঝরারও খেলা, তার সাথে খেতে ভরে ওঠে নতুন ধান, তার গন্ধে হয় মাতো আরামন। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তারা যে তার করেছে আজ পাকা বাসনে মনি আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। খাওয়ার নেশায় উঠল মেতে দিক বন্ধুরা ধানের খেতে। খাওয়ার নেশায় উঠল মেতে দিক বন্ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, মাটিরা চলে মনি আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাটির বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো তোমার দুয়ার খোলো, খোলো দুয়ার খোলো। মাটির বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠলো ভেঙে ধানের শেষে শেষে। আলোর হাসি উঠলো ভেঙে ধানের শেষে শেষে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে চলে হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। বাবা যে আর করেছে আজ পাকা ফসলে মনি আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। বছরের শেষে আগমন ঘটে ঋতুরাজ বসন্তের। ছন্দে গন্ধে বর্ণে রীতিতে মনে দেয় দোলা। প্রেমে হয়ে যায় সকলে দিশেহারা, ফাগুনে পরে সাজ ফুলবধূর। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে বনে বনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
ছিটিয়ে যাচ্ছে ফুলের দক্ষিণা মাথায় বাজায় তার বিহারীর বীণা মাধবে গানে মায় বন্দে বিপুল দ্বার ফুল ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল চলে জলে হলো তলে লাগলো যে দোল দ্বার ফুল ওরে গৃহবাসী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সাধারণ মেয়ে। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল ৩৫ বছর বয়সে। ২৫ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেন, তুমি মহোদাশয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প। একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠলো তা বলি। মনে করো, তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা যে বিশ্বাস করব সাহস হয় না। না করবো যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা সবাই অসামান্য। এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে। গ্যালোমেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাড়িতে। বাঙালি কবির কবিতার কলাইন দিয়েছে তুলে। সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসলো পাশাপাশি, সামনে তুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালো। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছো, 2 দিন পরে যাবে চলে। ঝিনুকের 2টি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবুও কি সত্য নয়? বুঝতেই পারছো, একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে। মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেন চিরজীবন। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে। তারা জার্মান ফরাসি জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী। তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো।
দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে, রাত্রির অন্ধকারে শুয়ে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাবো না, কিন্তু পায় যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে, কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা, তুমি তো কৃপণ নও বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে, সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য। মুরের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতী সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক সেখানে মুষলধারে বর্ষণ হচ্ছে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, যেন ঢেউয়ের ওপর দিয়ে পালের নৌকো। ওর সচোখ দেখে ওরা করছে কানাকানি, বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকে বলে রাখি, ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে, বলতে হলো নিজের মুখেই। আর তারপরে নোটে সাক্ষী মুড়লো, স্বপ্ন আমার ফুরলো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়।